আচ্ছা, তাহলে আমরা গতদিন দেখেছিলাম হচ্ছে এই পর্যন্ত, তাই না? সো ড্যাশ ড্যাশ অ্যাজ। আজকে দেখবেন এইখান থেকে শুরু হবে, এইটাকে আমরা পার্ট 2 ধরলাম মনে করেন। তো এখানে বলা হচ্ছে যে সো ড্যাশ ড্যাশ দ্যাট, তাই না? তার মানে এতই যে, কালারটা একটু পাল্টাই, এতই ড্যাশ যে তার মানে এতই খারাপ যে, এতই মন্দ যে, বা এতই ভালো যে, যা কিছু একটা বসবে এখানে। হ্যাঁ, এই সো ড্যাশ ড্যাশ দ্যাট এটার মাঝখানে। তো গঠনটা এরকম আর কি, সাবজেক্টের পর একটা ভার্ব, তারপরে সো ড্যাশ ড্যাশ দ্যাট, এই হচ্ছে ড্যাশ ড্যাশ। এখানে মূলত আসলে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব বসে, এরপরে দ্যাট, এরপরে আবারও সাবজেক্ট টেন্স অনুসারে ক্যান কুড, তারপরে ভার্বে অন হবে, এরপরে এক্সটেনশন যা থাকবে। যেমন বলছে হি ইজ সো পুয়ার দ্যাট, সে এতই দরিদ্র বা গরিব যে, ক্যান নট বাই এ কার, সে এতই গরিব যে একটা কার কিনতে পারে না। এখানে ভালো করে বুঝবেন, এখানে ক্যান নট হয়েছে এই ইজের কারণে, ক্যান নট হয়েছে ইজের কারণে, ইজ হচ্ছে এখানে প্রেজেন্ট টেন্সে, এই জন্য ক্যান নট হয়েছে। যদি দেখেন পরেরটাই দিছি আমি, দ্য লোড ওয়াজ সো হেভি দ্যাট, এই লোডটা, এই বোঝাটা এতই ভারী ছিল যে, এই যে মাঝখানে ড্যাশ ড্যাশ, ঠিক আছে, এতই ভারী ছিল যে দ্য বয় কুড নট ক্যারি ইট। এই দেখেন এখানে কুড বসানো হয়েছে। কুড বসাইছি কেন? কারণ এই পাশের ভার হচ্ছে আমার পাস্টে, তাই এই জন্য কুড হয়েছে। আর এই পাশের ভাবটা হচ্ছে প্রেজেন্ট, এই জন্য ক্যান বসানো হয়েছে। উঠাই নেন খাতায় তাড়াতাড়ি। সবার উঠানো হয়ে গেছে এটা? জি স্যার। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের জানা জিনিস। আমরা ইয়েতে করছিলাম কমপ্লিটিং সেন্টেন্সে, লেস্ট মানে যাতে না, তাই তো? লেস্ট মানে যাতে না, এটিও নাবোধক অর্থ প্রকাশ করে। লেস্ট শব্দটা একটু নেগেটিভ অর্থ প্রকাশ করে। যেমন লেস্টের পরে কিন্তু অবশ্যই এই যে সাবজেক্ট থাকবে এবং এই হচ্ছে শুট থাকবে, তাই না? লেস্টের পরে সাবজেক্ট এবং শুট বসবে, এরপর একটা V1 বসবে, আর এক্সটেনশন যা থাকে একেবারে কলকাতা পর্যন্ত বসাই দেন, সমস্যা নেই। বলছে রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে পড়ো, যাতে না ইউ শুড ফেল ইন দ্য এক্সাম, যাতে না তুমি পরীক্ষায় ফেল করো, তাই না? এই হচ্ছে আমাদের যাতে না, এটা হচ্ছে কনজাংশন। আচ্ছা, দ্য থিফ র্যান অ্যাওয়ে, চোরটা পালিয়ে গিয়েছিল যাতে না লোকজন যাতে পানিশমেন্ট না দেয়, লোকজন যাতে পানিশমেন্ট না দেয় এজন্য দ্য থিফ র্যান অ্যাওয়ে, তাই তো, পালিয়ে গিয়েছিল। আচ্ছা, এই স্না এবার এটা উঠানো হয়ে গেছে না? জি স্যার। এখন পর্যন্ত না, আর টিল মানে মনে করেন পর্যন্ত। আর এ পাশে বলছে যে এদের পরে অ্যাফার্মেটিভ সেন্টেন্স হয়, নেগেটিভ সেন্টেন্স হবে না। তো আনটিল মানে কি? যতক্ষণ পর্যন্ত না, আর টিল মানে হচ্ছে পর্যন্ত। তো এখানে সহজভাবেই বলা আছে, দেখেন ওয়েট হেয়ার, এখানে অপেক্ষা করো, আনটিল আই কাম ব্যাক, যতক্ষণ পর্যন্ত না আমি ফিরে আসছি, যতক্ষণ পর্যন্ত না আমি ফিরে আসছি। এই যে যতক্ষণ পর্যন্ত না, আনটিল, যতক্ষণ পর্যন্ত না। আচ্ছা, ডু দ্য ওয়ার্ক, কাজটি করো, টিল 2 PM। তাহলে টিল মানে আমরা জানছি যে পর্যন্ত, তো বোঝা যাচ্ছে এখানে দুইটা পর্যন্ত কাজটি করতে থাকো, জাস্ট পর্যন্ত বোঝাইতে টিল ব্যবহার হয়। এরপর আসছে আমাদের অয়েল বা হোয়ারএজ, তাই তো? অয়েল বা হোয়ারএজ, তার মানে হচ্ছে অয়েল মানে যেখানে, আর হোয়ারএজ আমরা ধরতে পারি অপরপক্ষে বা অথচ, ঠিক আছে? তো এখানে পরস্পর বিরোধী বাক্য হয়, পরস্পর বিরোধী বাক্য হবে, মানে একটু উল্টা টাইপের। যেমন দেখেন, মিস্টার জামাল ইজ এ পুয়ার ডক্টর, জামাল হচ্ছে একজন গরিব ডক্টর, অর্থাৎ গ্রাম এলাকার বোঝা যাচ্ছে। অয়েল হিজ ব্রাদার ইজ এ রিচ বিজনেসম্যান, যেখানে তার ভাই একজন ধনী ব্যবসায়ী, তাই না? একদিকে দরিদ্র শ্রেণীকে বোঝাচ্ছে আর আরেকদিকে ধনী শ্রেণীকে বোঝাচ্ছে, তাই তো? অর্থাৎ তার এক ভাই গরিব আর এক ভাই বড় লোক। এই যে বিপরীত ধর্মী অর্থ প্রকাশ করতে গেলে
ওয়াইল বা হোয়ারএজ এর ব্যবহার আসে। উঠান তাড়াতাড়ি। এই ওয়ার্ডগুলোর মানে কিন্তু আপনার মনে রাখা জরুরি, বুঝছেন? যে ওয়াইল হোয়ারএজ মানে অর্থটা কি, এই অর্থ না জানলে কিন্তু আপনি কানেক্টর গিয়ে গিয়ে ঝামেলা পাকাবেন। জানি স্টিল বা ইয়েট মানে তবুও বা সত্ত্বেও বা তা সত্ত্বেও। এই নেভার দিলিস এটা তথাপি মানে তা সত্ত্বেও, এই একই অর্থ। আবার যাই হোক, অন দ্য কন্ট্রারি বা অন দ্য আদার হ্যান্ড মানে অন্যদিকে বা পক্ষান্তরে, এগুলো দ্বারা পরস্পর বিরোধী বাক্য তৈরি হয়। পরস্পর বিরোধী বাক্য তৈরি হয়। কিরকম পরস্পর বিরোধী? হি ইজ পুয়ার বাট হি ইজ হ্যাপি, তাই তো? একদিকে পুয়ার আবার আর একদিকে হ্যাপি, এই যে একটু বিপরীত অর্থবোধক সেন্টেন্স, ঠিক আছে? এই ক্ষেত্রে বাটের ব্যবহার হয়, দো অলদের ব্যবহার হয়, এখানে এইগুলোর হয়। তারপরে সিম্পলে হয় ইন স্পাইট অফ। হি ইজ পুয়ার সে দরিদ্র, তবুও সে সুখী, এই এক আর দুই একই রকম অর্থ প্রায়। টুটুল ইজ নট সো হাই খুব বেশি লম্বা না। নেভার দিলিস বা হাওয়ার তা সত্ত্বেও হি লুকস ট্রিমেন্ডাস তাকে একটু লম্বাই লাগে। হি ইজ এ ডিসঅনেস্ট ম্যান সে একজন অসৎ মানুষ। অন দ্য আদার হ্যান্ড অন্যদিকে হিজ ব্রাদার ইজ অ্যান অনেস্ট ম্যান অন্যদিকে তার ভাই সৎ। সে অসৎ কিন্তু অন্যদিকে তার ভাই সৎ। এই যে সৎ অসৎ, তাই না? অর্থাৎ কন্ট্রাডিক্টরি যে সেন্টেন্স, দুই পাশে দুই রকম অর্থ দেয়, এইগুলো মূলত আসলে এই কনজাংশন গুলো দিয়ে প্রকাশ করা লাগে, আর কিচ্ছু না। ওঠান। শেষ। আমারও তাহলে ক্লাস শেষ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আজকের মতো ছুটি।